দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। শুরু করছি নতুন একটি পর্ব। আপনারা যে খামারটি দেখছেন, এই খামারের মালিক হলো শিশির আলম। দর্শক বন্ধুরা, আজ আমরা শিশির আলমের গারল খামার দেখব। তাহলে চলো ভিডিওটি শুরু করি। দর্শক বন্ধুরা দেখুন, শত শত গারল এই ফাঁকা মাঠে চারণভূমিতে চড়ে চড়ে বেড়াচ্ছে। দেখুন, গারলগুলো পানি খেতে এসেছে। তো এই পানি খাওয়ার ভিডিওটি আমি আপনাদেরকে দেখাবো। গারলগুলো মাঠে চড়তে চড়তে কিভাবে তারা পানি খায়। তো আমি ওই সাইডে যাব, দ্রুত চলে আসলাম এই সাইডে। দেখুন, আপনাদেরকে ভিউটি ভালো দেওয়ার জন্য আমি মূলত পুকুরের এই সাইডে চলে আসলাম। দেখুন দর্শক বন্ধুরা, কত গারল! মনে হচ্ছে এই মাঠে গারলের মেলা বসেছে। বাংলাদেশের প্রথম গারল খামারির গারল খামার বলে কথা, যার কিনা হাজারো গারল রয়েছে। তিনি ৪৫ লক্ষ টাকা খরচ করে এই গারলগুলোর ঘর বানিয়েছেন। তার তো শত শত গারল থাকারই কথা। দর্শক বন্ধুরা দেখুন, ওই যে দূরে ছোট ছোট গারল দেখা যাচ্ছে, সব চলে আসবে এই পুকুর পাড়ে। আপনারা দেখতে থাকুন। গারলগুলো পানি খাবে বলে সবাই পুকুর পাড়ের দিকে চলে আসতে শুরু করেছে। দেখুন, দর্শক বন্ধুরা, চমৎকার একটি দৃশ্য যা আমি আপনাদেরকে দেখাতে চলেছি। শিশির আলম একজন দক্ষ গারল খামারি। এই গারলগুলো দেখাশোনা করার জন্য ২ থেকে ৩ জন রাখাল রয়েছে। দেখুন দর্শক বন্ধুরা, গারলগুলো পানি খাবে বলে সব এই সাইডে চলে আসছে। রাখাল বালক আর এই দিকে আসতে দেবে না, তার জন্য সে বাধা দিচ্ছে। সেই ২০০০ সালে শিশির আলম প্রথম ইন্ডিয়ান অরিজিনাল জাতের গারল দিয়ে খামার শুরু করেন। সেই পথ চলা শুরু হয়, আজ পর্যন্ত চলছে এই গারল খামার। এখন শিশির আলমের গারল খামারে আপনারা যে গারলগুলো দেখছেন, এই খামারে ক্রস জাতের গারল রয়েছে এবং অরিজিনাল জাতের গারল রয়েছে। দেখুন, গারলগুলো আপনারা ভালো করে দেখুন। শিশির আলম ক্রস জাতের গারলগুলো ১২ থেকে ১৫,০০০ টাকার মধ্যে বিক্রয় করে থাকেন, আর অরিজিনাল জাতের গারলগুলো
18 থেকে 25,000 টাকার মধ্যে বিক্রয় করে থাকেন। তো চলুন আমি আপনাদের গাড়লগুলোকে একটু কাছে থেকে দেখাবো। দেখুন দর্শক বন্ধুরা, আপনারা যে গাড়লগুলো দেখছেন এই গাড়লগুলো ক্রস জাতের, বাচ্চাটি অরিজিনাল জাতের গাড়ল আর ধাড়িটি ক্রস জাতের গাড়ল। দেখুন এই ধাড়িটি ক্রস জাতের গাড়ল। চলুন আপনাদের গাড়লগুলোকে আর একটু কাছে থেকে দেখাবো। দেখুন এই ধাড়িটি হলো ক্রস জাতের ধাড়ি। এই যে একটি রাখাল, প্রচুর রোদে ও বৃষ্টিতেও রাখালরা গাড়লগুলো এইভাবে চড়িয়ে চড়িয়ে নিয়ে বেড়ায় সারাদিন। দেখুন দর্শক বন্ধুরা, ওই একটি রাখাল। এই গাড়ল খামারটি মোট 3 জন রাখাল নিয়ন্ত্রণ করছেন। দেখুন কত সুন্দর লাগছে গাড়লগুলো, চমৎকার দৃশ্য। আপনারা দেখছেন শিশির আলমের গাড়ল খামার। শিশির আলমের বাড়ি মেহেরপুর জেলা, মুজিবনগর উপজেলা, তারানগর গ্রামে। যদি আপনারা শিশির আলমের সাথে যোগাযোগ করতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে শিশির আলমের নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করে যোগাযোগ করতে পারেন। দর্শক বন্ধুরা, শিশির আলমের পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। আজ এই পর্যন্ত। ভালো থাকুন, সুন্দর থাকুন। দেখা হবে নতুন একটি পর্বে। আপনারা গাড়লগুলো দেখতে থাকুন আর আনন্দ উপভোগ করতে থাকুন। আল্লাহ হাফেজ।